পরিষ্কার। হ্যাঁ পরিষ্কার। বেশি বেশি রে কিছু কর করিস না বেশি কহিব ওদের সারো না সাদা একটা রেট দিলে ভালো হতো। হ্যাঁ এবার আগে আমি তিনটে একটা জ্বালাই নিয়ে হচ্ছে ভালো ভালো। সাদা দিন এটাতে ঢুকাও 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 সাদাটা ঢুকাও সাধারে সাইড থেকে বললো ওদিকটা টাইট করো দাঁড়াও কর কাঁচাটা ঠেলো কিছু সাদাটা দাও নতুন দিয়ে খুশবু আসছে খুব এই না বাবা এটা না এটা তো এটাই মতো সাদা দুটো সাইড ভাই না দুটো ছেড়ে না জল কি করবো এতটা জল দিলাম তো জলের বোতল যাবে খুলে দিল না কত দূর জল দিয়েছে আমি নিচে তো কেউ নাই Yeah.